আজকে কিন্তু ছোট ফ্যানও রাখছি 12 ইঞ্চি সাইজ ডিফেন্ডার অরিজিনাল 100% অরিজিনাল নাম্বার সহ ভাই। জি ভাই, আর আজকে কিন্তু ভাই আজকে 5 পাখা থাকবে, 3 পাখা থাকবে, আজকে বিশাল একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে, কেউ কল্পনা করতে পারবে না ভাই। কত ভোল্টের ব্যাটারি হবে ভাই? এটা ব্যাটারিটা 6 ভোল্ট ব্যাটারি, ছোট ব্যাটারি, ঠিক আছে, কিন্তু ভোল্টটা কিন্তু 6 ভোল্ট। 4.5 এম্পিয়ার ব্যাটারি, ছোট মরিচের ঝাল বেশি ভাই। এটা কেটিএস এর সবচেয়ে মানে লেটেস্ট 2025 সালে প্রত্যেকটা কিন্তু লেটেস্ট দেখাবো আজকে, ঠিক আছে ভাই। দেখেন মুখের কথা না, এখানে হাই স্পিডে দিতেছে 5 ঘন্টা, কল্পনা করা যায় না। আগেগুলো কিন্তু ছিল ভাই 2 ঘন্টা 2.5 ঘন্টা। ওকে ভাই, আর মিথ্যা কথা বলা যায়, কিন্তু বক্সের গায়ে কি আমরা কি এটা মিথ্যা বলা যাবে? বক্সের গায়ে লেখা থাকে, কোম্পানি লিখে দেয়, আমরা মুখে বলি, ঠিক আছে। দেখেন হাই স্পিড হলো 5 ঘন্টা, মিডিয়াম স্পিড হলো 8 ঘন্টা, ঠিক আছে। লো স্পিড হলো 12 ঘন্টা, 12 ঘন্টা। লাইট জ্বলবে ভাই 150 ঘন্টা, 150 ঘন্টা। তাহলে কয় দিন হয়? প্রায় 6 দিন জ্বলবে লাইট। আজকে কিন্তু রাখছে আরেকটু চাওয়া, কিন্তু সাইজটা কিন্তু ছোট। আর এটার ব্যাটারিটা কিন্তু ভাই একটা কথা বলি, এটা ব্যাটারিটা কিন্তু আপনার হতেছে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি। আপনি আজকে মোবাইল চার্জ করে দেখাবো, ভাই 100% মোবাইলের মধ্যে। ভাই এই যে আগেগুলো কিন্তু ভাই এটা ডিফেন্ডার অরিজিনাল ভাই, ডিফেন্ডার মধ্যে কিন্তু ডুপ্লিকেট বের হইছে। এগুলো প্রত্যেকটা মালে কিন্তু আমি কেটিএস এর মাল দেখাইছি, অরিজিনাল বুঝতে হবে কেটিএস লেখা থাকবে, ঠিক আছে। মডেল নাম্বার হইতেছে আপনার 5968। দেখেন এটা কিন্তু ডাবল ব্যাটারি, আমার মুখের কথা না, প্রমাণ সহ দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে। এই দেখেন আমরা 6 ভোল্টের ব্যাটারি এবং এম্পিয়ার হইতেছে দুইটা ব্যাটারি 9 এম্পিয়ার। দেখেন প্রমাণ সহ দিয়ে দিচ্ছি ভাই। আর প্রত্যেকটা এই ছোট ফ্যান 12 ছাড়া 16 দেখাইছি, আর এটা 16 দেখাইছি। প্রত্যেকটা ভাই দেখেন মোবাইল সুন্দর করে চার্জ হচ্ছে, খুব চমৎকার, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে মোবাইল চার্জ হচ্ছে ভাইয়া, কল্পনা ভাই। এখন বর্তমানের দিন বাবু ভাই চার্জার ফ্যান নাকি পানির দামে দিচ্ছেন? ঠিক কথা শুনছেন আপনারা, আজকে চার্জার ফ্যান পানির দামে থাকবে। কি বলেন ভাই? গরমে আরাম, সুইচ দিলেই চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। ওরে চমৎকার চমৎকার আজকে প্রোডাক্ট থাকবে। পাশাপাশি কিন্তু আজকে এরকম কিছু প্রোডাক্ট দেখাবো কি কল্পনা করতে পারবে না, তাই নাকি ভাই? বর্তমানে কিন্তু জ্বর তুফানের দিন, যেহেতু কালবৈশাখী জ্বর আসতেছে, ওই হিসাবে কিন্তু ভাই মোবাইল ফোন কিন্তু বন্ধ হয়ে যায়। আজকে কিন্তু মোবাইল ফোন চার্জ করতে পারবে না, এরকম কিছু আজকে প্রোডাক্ট রাখছি। এই চমৎকার চার্জার ফ্যান, হ্যাঁ, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে, পাশাপাশি মোবাইলে চার্জ করতে পারবে। এক চার্জে কয় ঘন্টা চলবে ভাই? এক চার্জে 50 ঘন্টা চলবে। আজকে 50 ঘন্টা এরকম ফ্যান নিয়ে আসছে ভাই। আজকে মুখে কথা না, কাজে ক্ষেত্রে প্রমাণ সহ দিব। চলেন শুরু করি। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন ভাই। অনেকে চাইবে একটা ছোট ফ্যান, আমাকে ছোট ফ্যানটাই দেখাই, তারপরে বড় ফ্যানগুলো দেখাই, চলে যাব আমরা, ঠিক আছে ভাই। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা গরমে টিকতে চায় না বা টিকা যায় না, অনেক বিশাল গরম হয়, দেখা গেছে মাথায় গামে নানান ধরনের সমস্যা থাকে। আজকে কিন্তু ছোট ফ্যানও রাখছি 12 ইঞ্চি সাইজ ডিফেন্ডার অরিজিনাল 100% অরিজিনাল নাম্বার সহ ভাই। জি ভাই, আর আজকে কিন্তু ভাই আজকে 5 পাখা থাকবে, 3 পাখা থাকবে, আজকে বিশাল একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে, কেউ কল্পনা করতে পারবে না ভাই। কত ভোল্টের ব্যাটারি হবে? ভাই এটা ব্যাটারিটা 6 ভোল্ট ব্যাটারি, ছোট ব্যাটারি, ঠিক আছে, কিন্তু ভোল্টটা কিন্তু 6 ভোল্ট। 4.5 এম্পিয়ার ব্যাটারি, ছোট মরিচের ঝাল বেশি ভাই। আমার মুখের কথা না, প্রমাণ সহ ভাই। অনেকে চায় আজকে প্রমাণ সহই দিব। এই দেখেন এটা বক্সটা দেখাই দেই, আমার মুখের কথা না বড় ভাই। দেখেন খেয়াল করিয়া, এখানে ডিফেন্ডার অরিজিনাল কেটিএস 2912, সাইজটা হলো 12। এটা কালার কিন্তু হোয়াইটও হয়, আবার পেস্ট কালার হয়, আবার আপনার দেখা গেছে কফি কালারও হয়, ঠিক আছে। আমার মুখের কথা দেখেন প্রমাণ সহ দিচ্ছি। এটা হাই স্পিডে 3.5 হাই স্পিড, এটা কিন্তু 3.5 ঘন্টা চলবে হাই স্পিডে, ঠিক আছে। মিডিয়াম স্পিডে 5.5 ঘন্টা চলবে, আর লো স্পিডে চলবে 9 ঘন্টা 9 ঘন্টা। এলডি চলবে 90 ঘন্টা। আজকে ছোট সাইজটা কিন্তু দেখালাম আজকে এই এটা, পাশাপাশি কিন্তু আচ্ছা বড় আছে। ওকে, দাম থাকবে ভাই। এটা নরমাল প্রাইস কিন্তু আসলে 6500 টাকা। হাতে নিয়ে দেখেন, বক্সটা হবে এটা, আর ফ্যানটা কিন্তু এগুলো হবে, এটা হবে মাত্র দাম মাত্র অনলি ফর দাম থাকবে মাত্র 4000 টাকা। পাশাপাশি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে নিলে খালি 500 টাকা করেন, 300 টাকা করেন, কোনো সমস্যা নাই। খালি অ্যাডভান্সটা কি কারণে সেটা আমি বলে দিচ্ছি। আমরা প্রোডাক্টটা কুরিয়ারে পাঠাই, মালটা উঠায় না, তখন কিন্তু কুরিয়ার চার্জটা আমাদের পকেটে ভরতে হয়, সেই কারণে কিন্তু আমরা অ্যাডভান্সটা নেই, অন্য কোনো কারণে না। ওকে, অ্যাডভান্স করে মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা দিবেন, এর এখন টাকা দিবেন না। ওকে, এরপরে কোন মডেলে যাব আমরা? এরপরে যাব ভাই, এটার ভিতরে আরেকটা মডেল আছে, আমি দেখাই দিচ্ছি। এটা কেটিএস এর সবচেয়ে মানে লেটেস্ট 2025 সালে প্রত্যেকটা কিন্তু লেটেস্ট দেখাবো আজকে, ঠিক আছে ভাই। দেখেন মুখের কথা না, এখানে হাই স্পিডে দিতেছে 5 ঘন্টা, কল্পনা করা যায় না। আগেগুলো কিন্তু ছিল ভাই 2 ঘন্টা 2.5 ঘন্টা। ওকে ভাই, আর মিথ্যা কথা বলা যায়, কিন্তু বক্সের গায়ে কি আমরা কি এটা মিথ্যা বলা যাবে? বক্সের গায়ে লেখা থাকে, কোম্পানি লিখে দেয়, আমরা মুখে বলি, ঠিক আছে। দেখেন হাই স্পিড হলো 5 ঘন্টা, মিডিয়াম স্পিড হলো 8 ঘন্টা, ঠিক আছে। লো স্পিড হলো 12 ঘন্টা, 12 ঘন্টা। লাইট জ্বলবে ভাই 150 ঘন্টা, 150 ঘন্টা। তাহলে কয় দিন হয়? প্রায় 6 দিন জ্বলবে লাইট, ঠিক আছে, কল্পনার বাইরে। এটা কিন্তু 6, এটাও ভাই 6 ভোল্টের ব্যাটারি থাকবে, আর এটা দিয়ে কিন্তু ভাই মোবাইল চার্জ করতে পারবেন। আচ্ছা, দাম থাকবে, মোবাইল চার্জ করতে দাম থাকবে ধামাকা। বক্সটা হবে এটা,
কালার হবে কিন্তু ভাই দুইটা। ওকে, ঠিক আছে, হোয়াইট কালার হবে আর কফি কালার হবে, দুইটা কালার হবে। বক্সটা কিন্তু হবে এটা, দাম থাকবে দামাকা মাত্র অনলি ফর, দাম থাকবে মাত্র 4800 টাকা হলে এদের কাছে আমার নিতে পারেন। পাশাপাশি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই। ঠিক আছে, বক্সটা কিন্তু এটা হবে। হ্যাঁ, দেখাই দিলাম। আরেকটা মডেল দেখাই ভাই, অনেকে চায় যে ভাই ঠিক আছে আপনার 16 ইঞ্চি ফ্যানগুলো একটু চা হলে বেশি ভালো হয়, টেবিলে চেয়ে চা আছে কিন্তু রাখছে আরেকটু চাওয়া কিন্তু সাইজটা কিন্তু ছোলো। আর এটার ব্যাটারিটা কিন্তু ভাই একটা কথা বলি, এটা ব্যাটারিটা কিন্তু আপনার হতেছে 12 ভোল্টের ব্যাটারি। 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি। আমার মুখে কথা না ভাই, প্রমাণ সহ দিচ্ছি। অনেকে বলে যে ভাই প্রমাণ নিয়ে পরে কথা বলেন, আমরা তো ভাই প্রোডাক্টটা কিনে আনি, এই জন্য প্রমাণ নিয়ে পরে কথা বলি। ঠিক আছে, এটা কিন্তু কালার একটাই হয়, কমলা কালার হয়। ঠিক আছে, সুন্দরী, জি কমলা সুন্দরী বলি আমরা। জাস্ট খালি বডিটা এরকম হবে, পাখাটা খালি অনেক সময় কমলাও হয়, হোয়াইটও হয়, যা যেরকম লাগে এরকমই দেওয়া যাবে। দেখেন এটা আমি দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার ফুল স্পিডে হইতেছে, দেখেন সবকিছু সুন্দরভাবে লেখা আছে। ব্যাটারি 4.5 mAh এর হবে। জি ওকে, হ্যাঁ। আর এটা কিন্তু আপনার দেখেন খেয়াল করে কত চলবে, হাই স্পিডে 2.5 ঘন্টা চলবে। আর এটা বাতাসটা কিন্তু ভাই তুফান, তুফান, প্রত্যেকটা ফ্যানে কিন্তু তুফান বাতাস। আর এটা কথা হচ্ছে ভাই আছে খালি 12 ইঞ্চি ছাড়া, আর সবগুলা কিন্তু 5 পাখা, আগেগুলো কিন্তু 3 পাখা ছিল। আর এই ফ্যানগুলো যখন ছাড়বো তখন বন্ধু তুফান চলতেছে, ভুম করে শব্দ করবে, এত সুন্দর বাতাস হবে ভাইয়া, বুঝছেন। এটার ভিতরে কিন্তু আরেকটা কথা বলে দিই, দেখেন এই যে ফুল স্পিডে কিন্তু ভাই 2.5 ঘন্টা, আর মানে এমনি হলো 6.5 ঘন্টা। ঠিক আছে, আর আপনার লো স্পিডে হলো 45 হর্স। ঠিক লেখা আছে, সুন্দর করে সবকিছু লেখা আছে। ঠিক আছে, 12 ভোল্টের ব্যাটারি ভাইয়া। ওকে, চমৎকার। এই ফ্যানটা যারা দিবে কিভাবে, কত থাকবে দাম? এটার দাম থাকবে ভাই এমনি নরমাল প্রাইসে কিন্তু 10,500, কিন্তু আজকে আপনাদের যত বলছি এটার দাম থাকবে অনলি ফর, দাম থাকবে মাত্র 7,500 টাকা। মাত্র 7,000। 12 ভোল্টের ব্যাটারি ভাই, 12 ভোল্টের ব্যাটারি ভাই, এটা কিন্তু সবচেয়ে পপুলার। ঠিক আছে, ওকে, এটা থাকবে একটা। আর পাশাপাশি কিন্তু ভাই বর্তমানে কিন্তু ডিজিটাল আজকে মানুষের চায়। ঠিক আছে, ডিজিটাল ইয়া কিন্তু আজকে রাখছি, কারণ আগে গুলো ছিল ম্যানুয়াল, কয়েকদিন পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়, মানুষ দেখতে পারে না। আর এটার ভিতরে কিন্তু আপনি আজকে মোবাইল চার্জ করে দেখাবো, মোবাইল চার্জ করে দেখাবেন ভাই 100% মোবাইল চার্জের মধ্যে ভাই। এই যে আগে গুলো কিন্তু ভাই এটা ডিফেন্ডার অরিজিনাল ভাই, ডিফেন্ডার মধ্যে কিন্তু ডুপ্লিকেট বের হইছে। এখানে প্রত্যেকটা মালে কিন্তু আমি কেটিএস এর মাল দেখাইছি, অরিজিনাল ভার্সন হবে কেটিএস লেখা থাকবে। ঠিক আছে, মডেল নাম্বার হইতাছে আপনার 5968। ঠিক আছে, বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, এই বক্সে কিন্তু প্রোডাক্ট থাকবে এক চার্জে। এটা কিন্তু ভাই দুইটা কালার হয়, একটা কমলা কালার হবে আর একটা হোয়াইট কালার হবে, জাস্ট খালি পাখার কালারটা চেঞ্জ হবে। ঠিক আছে, থাকবে মাত্র দাই, দামটা থাকবে। পাশাপাশি কিন্তু আজকে মোবাইলটা চার্জ করে দেখাই, বলেন 100% ভাই, চলেন দেখি। ঠিক আছে, আর আরেকটা কথা বলছি ভাই, অন্য কোন সিঙ্গেল ব্যাটারি আছে কিন্তু ভাই ডাবল ব্যাটারি দেখাবো, মানুষের মতো দুইটা কিডনি ভাই, কল্পনা করা যায় না। দেখেন এটা কিন্তু ডাবল ব্যাটারি, আমার মুখের কথা না, প্রমাণ সহ দিয়ে দিচ্ছি আজকে। ঠিক আছে, এটা দেখেন আমরা 6 ভোল্টের ব্যাটারি, এবং এম্পিয়ার হতেছে দুইটা ব্যাটারি 9 এম্পিয়ার, 9000 এম্পিয়ার। হ্যাঁ, 9 এম্পিয়ার। ঠিক আছে, কারণ দেখেন 4.5 আর 4.5 তাহলে 9 এম্পিয়ার হলো ব্যাটারি। ঠিক আছে, আর অনেক হেভি কিন্তু। আর এটা পাশাপাশি কিন্তু ভাই মোবাইল চার্জ করবেন, সব করবেন। আমি আজকে মোবাইল চার্জ করে দেখাবো, এটা চলেন দেখি তাহলে। এই যে ভাইয়া দেখেন প্রমাণ সহ দিয়ে দিচ্ছি ভাই। আর প্রত্যেকটা এই ছোট ফ্যান 12 ছাড়া 16 দেখাইছি, আর এটা 16 দেখাইছি। প্রত্যেকটা ভাই দেখেন মোবাইল সুন্দর করে চার্জ হচ্ছে, খুব চমৎকার। ঠিক আছে, দেখেন কত সুন্দর করে মোবাইল চার্জ হচ্ছে ভাইয়া, কল্পনা ভাই। কারণ বর্তমানের দিন মোবাইল কিন্তু ভাই বসে যায়, মোবাইল চার্জ দিলে তো হবে না, লাইট আছে কিনা এটা বলতে হবে ভাই। অবশ্যই প্রত্যেকটা মধ্যে লাইট থাকবে, প্রত্যেকটা মধ্যে লাইট থাকবে। আমি এটাও দেখা দিচ্ছি এক এক করে, সবাই ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। ঠিক আছে, আমি লাইট চালায় দেখা দিচ্ছি আজকে, দেখেন। আর এর প্রত্যেকটা কিন্তু মুভিং করবে ভাই, আমি মুভিংটা ডানে বামে, জি ভাই ডানে বামে মুভিং করবে। এটা আমি আগে চালাই, কারণ একটু সরায় দেন। জি ভাইয়া, আমি দেখা দিচ্ছি আপনাকে। ঠিক আছে, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমি আগে অন করি, ওকে, আমি অন করলাম, তাই তো? জি ভাইয়া, প্রত্যেকটা এইভাবে চলবে। ওয়াও, এই দেখেন কি চমৎকার একেবারে ডিজিটাল সিস্টেম। জি ভাই, আরেকটা মডেল আমি বলে দেই, অন্যগুলা কিন্তু ভাই আমরা দেখা যেত না, এটা কিন্তু সব দেখা যাবে। এটা কারণ ডিজিটাল মডেল তো। আর আগেগুলা ছিল 9 স্পিড, আছে কিন্তু স্পিড বাড়বে। ওরে অন করলাম, আর এটা তো দেখেন প্লাস চিহ্ন করে 24 স্পিড ভাই, 24 স্পিড, 24 স্পিড ভাই। ভাই কল্পনা বাইরে, মানুষের পুলি দিতে গেলে পুলি দেখানোর সময় নাই ভাই। দেখেন কল্পনা বাইরে, মোবাইলে কিন্তু শব্দটা যাচ্ছে, কেমন শব্দ হচ্ছে ভাইয়া, একেবারে তুফান লেগে গেছে একদম। প্রত্যেকটা ফ্যানে কিন্তু তুফানের মতো চলবে। দেখেন খেয়াল করে, ডানে বামে ঘুরে, ও ডানে ভাই আপনি নিচে করতে পারবেন, নিচে করতে পারবেন, যেখানে খুশি ভাবে দিতে পারবেন। কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে। কি বড় ভাই, এত নিচে করলে হবে? যদি কেউ স্ট্যান্ড ছোট বড় করতে চায় পারে? হ্যাঁ ভাই, অবশ্যই স্ট্যান্ড ছোট বড় করতে পারবেন, আপনার ইচ্ছা ভাইয়া, যখন যেভাবে খুশি এভাবে ব্যবহার করবেন। ঠিক আছে, এই দেখেন ছোট হয়ে গেছে গা। ওরে চমৎকার। ঠিক আছে, যাভাবে খুশি ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ড ছোট বড় হবে। ঠিক আছে, ওকে, এই দেখেন খেয়াল করে কত সুন্দর করে হয়েছে ভাইয়া। ওয়াও, কল্পনার বাইরে বড় ভাই, বক্সটা কিন্তু এই দেবে। আর গাড়টা কিন্তু ভাই উঁচু করতে পারবেন, বড় করতে পারবেন। এই যে দেখেন, যেভাবে খুশি। 50 ঘন্টা বলছেন, এটা কি মুখে বলছেন ভাই? এটা প্রমাণ সহ দিচ্ছি। অনেকে বলে যে ভাই 50 ঘন্টা কিভাবে বলছেন, দেখেন যে এখানে লেখা আছে ভাই, আমি মিথ্যার আশ্রয় নিব না। ওকে, এখানে আপনি 1 স্পিড যেখানে বলছে, 1 স্পিড হলো 50 ঘন্টা। এলইডি চলবে আপনার
50 ঘন্টা, ঠিক আছে। ওকে। আর এটা হাই স্পিডে চলবে আপনার, এটা হাই স্পিডে চলবে 2 ঘন্টা, 2 ঘন্টা, ওকে, ঠিক আছে। আর এটাও কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, মুখের কথা না ভাইয়া, ঠিক আছে। আপনাদেরকে যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। কালার কিন্তু দুইটা হবে। তো এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো যারা নিবে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই? 100% থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট চলে নাকি এখন? মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, আর সাথে সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মোটর রিপ্লেস 1 বছর গ্যারান্টি থাকবে। ওকে, যারা অর্ডার করবে কিভাবে করবে ভাই? অর্ডার করতে হলে আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা আমার ঠিকানা হলো বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার 60, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিরাসনা পরিচালিত, এটারই নিচতলা 60 নম্বর দোকান। এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা। এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। সরাসরি আসলে কিভাবে আসবে? সরাসরি আসতে চাইলে ভাই প্রথম আসবেন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস কাঁচা বাজার পিছনে 17টা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স। এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান বাবু কুকারিস। ওকে, চমৎকার এই চার্জার ফ্যান আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা কথা হচ্ছে, আপনি ঢাকা সিটির ভিতরে কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, বাবু ভাইকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তারপরে অ্যাডভান্স করবেন। জি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বাবু ভাই। আর এটার দামটা আরেকটা বলে দেই, আমি প্রাইসটা বলে দিই। এটার দাম থাকবে 9500 টাকা। ওকে, 9000 ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। ডিজিটাল যেটা, এটা 9500 টাকা। আর এটা আমি যেটা 16 দেখাইলাম, এটার দাম হলো 7500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ঠিক আছে। আর এটা 16 যেটা দেখাইলাম, এটার দাম থাকবে অনলি ফর 4800 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটার দাম থাকবে অনলি ফর মাত্র 12 ইঞ্চি সাইজটা, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 4000 টাকা, ঠিক আছে। আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক, চমৎকার এই ফ্যানগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 18 ইঞ্চি মাত্র, জি, 9500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।